হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা অনেক খুশি কারণ আমার মা অনেক দিন পর আমাদের জন্য চিকেন রান্না করছে। আর মায়ের হাতে চিকেন আমাদের সবসময় ফেভারিট। তো মা আজকে কীভাবে চিকেন রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। প্রথমে মা চিকেনের মধ্যে কাঁচা তেল, নুন, হলুদ গুঁড়ি, জিরার গুঁড়ি, লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছে এবং এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ এই চিকেনে দিয়ে ম্যারিনেট করে রেখে দিবে, আর অর্ধেকটা পেঁয়াজ ভাজবে। তো এই দেখো মা রসুন বাটছে। এই রসুনটা হচ্ছে এই পেঁয়াজ ভাজাটার মধ্যে অর্ধেকটা দেবে আর অর্ধেকটা রেখে দেবে, কারণ পরে কষানোর জন্য রসুন, আদা বাটা আর শুকনো লঙ্কার বাটা লাগবে। এই যে ভেজে নিচ্ছে তেল দিয়ে। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ আমার মা যে রসুনটা আর আদাটা লঙ্কাটা আছে সেটা বেটে নেবে। এই দেখো এই চিকেনের মধ্যে দিয়ে দিবে, ম্যারিনেট চিকেনের মধ্যে এই আদা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দিবে। আর এখানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এরপরে যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল এখন এটা দিয়ে দিবে কড়াইতে। এখন এটাকে প্রায় 45 মিনিট, 40 মিনিট বা 45 মিনিট কষালেই হবে। তো চিকেন যত বেশি কষাবে তত বেশি টেস্ট হবে। তো আমার মা এখন এটা কষাবে। তো আমার মতো কাদের কাদের মায়ের হাতের চিকেন ফেভারিট আমাকে অবশ্যই জানিও। আর এখানে আমার মা আলু ভেজে রেখেছিল, তো কষাতে কষাতে আলুটাও দিয়ে দিবে। এই দেখো এখন দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো আর একটু কষানো, আর একটু ফুটানো হবে। তারপরে হচ্ছে আমাদের আজকের মেনু রেডি। ভাত, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, মাছের তরকারি আর চিকেন। টাটা সবাইকে।